18,000 থেকে শুরু করে 13 সর্বনিম্ন ফ্রিজ যেটা 13,200 টাকা ফ্রিজ। এটা হচ্ছে 619 লিটার এটা। আচ্ছা, এটা লগে মডেল হচ্ছে 69। এটার মধ্যে ডিজিটাল ডিসপ্লে আছে এখান দিয়ে। আমাদের মেন কথা হচ্ছে এমআরপি রেটের যেটা বর্তমান থাকবে ওটার উপরে 20% ডিসকাউন্ট, এবং আমাদের যে গ্যারান্টি ওয়ারেন্টিগুলো অফিসিয়াল যে গ্যারান্টি ওয়ারেন্টিগুলো এগুলো কিন্তু আমাদের গ্যারান্টি কার্ডে উল্লেখ করা থাকে। এবং আমার যে ফ্রিজগুলো আমি দেখাচ্ছি, আমার ফ্রিজের মধ্যে কোনো দাগ ময়লা কিছু নেই, এবং প্রত্যেকটা ফ্রিজ আপনার ব্র্যান্ডেড থাকবে এবং ইনটেক থাকবে। অল্টারনেট 50-50 মধ্যে যারা একটু 50-50 নিতে যাচ্ছে বড়র মধ্যে। এটা ডিজাইনটা তো অনেক সুন্দর, ডিজাইন কালারটা সুন্দর। এটার মধ্যে কয়েকটা কালার অ্যাভেলেবল আছে। আমাদের ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, যারা ভিডিওগুলো দেখছে ভিডিওগুলো দেখতে পারবে। উপরে ডিপ নিচে নরমাল। এটা ছোটোর মধ্যে 50-50 ছোটো ফ্যামিলিদের জন্য বা ব্যাচেলারদের জন্য আর কি। এটা 213 লিটারের মধ্যে একটা মডেল। এটা একটু অফার চলতেছে, ভালো একটা অফার চলতেছে। এটা নর্মালি 50-50 সব থেকে আপডেট প্রোডাক্ট এটা। এটা হচ্ছে স্মার্ট টেকনোলজি। এটা এখানে টাচ সিস্টেম করছে নতুন প্রোডাক্ট এটা। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমরা চলে আসছি একটা ওয়ালটনের অফিসিয়াল ফ্রিজের শোরুমে। আর আজকের ভিডিওটা কিন্তু খুবই স্পেশাল হবে। আর আজকে আমাদের সাথে থাকবে নাইম ভাই। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন? এই তো আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই? আলহামদুলিল্লাহ ভালো। তো আজকে আমাদের ফ্রিজের উপরে কত % ডিসকাউন্ট থাকবে? আজকে ফ্রিজের উপরে থাকবে 20% ডিসকাউন্ট। আচ্ছা, সর্বোচ্চ আপনার 18,000 থেকে শুরু করে 18,000 ডিসকাউন্ট থেকে শুরু করে 13 সর্বনিম্ন ফ্রিজ যেটা 13,200 টাকা ফ্রিজ। 13,200 থেকে স্টার্ট। হ্যাঁ। আচ্ছা, তো আপনাদের শপের লোকেশনটা দিয়ে শুরু করুন। শোরুম লোকেশনটা হচ্ছে ধলপুর রোড, ইসলামিয়া জেনারেল হসপিটালের অপোজিটে নাসির টাওয়ার। এটা যাত্রাবাড়ি এবং সায়দাবাদের মাঝামাঝি পড়ছে এটা। আর আপনাদের এই শোরুমটা তো ওয়ালটনের অফিসিয়াল। জি। আজকে আমাদের ভিডিওতে প্রথমে কোনটা দিয়ে শুরু করবেন? আজকে ফ্রিজে আপনার শুরু করবো ওয়ালটনের সব থেকে বড় সাইজ যেটা আর কি। এটা হচ্ছে 619 লিটার এটা। আচ্ছা, এটা লগে মডেল হচ্ছে 69। এটার মধ্যে ডিজিটাল ডিসপ্লে আছে এখান দিয়ে। টাচ প্যানেল এটা। এটা এই পাশটা সম্পূর্ণ ডিপ হবে, এই পাশটা হবে সম্পূর্ণ ডিপ, এবং এই পাশটা হবে সম্পূর্ণ নর্মাল হবে এটা। আচ্ছা, এবং এটা সম্পূর্ণ নন ফোস্ট, কোনো বরফ হবে না, এবং একটা খাবার দুর্গন্ধ একটার মধ্যে যাবে না। দুইটার মধ্যে এলইডি প্যানেল দেওয়া আছে। এই ডয়ারগুলোকে ডিপ হিসেবে ইউজ করতে পারবে, এই ট্রেগুলোকে নর্মাল হিসেবে ইউজ করতে পারবে ওনারা। এবং এখানে যখন টাচ করবে গেট খোলার জন্য এখানে লাইট জ্বলবে এখান দিয়ে। এটা অটোমেটিক হাই কোয়ালিটি সেন্সর কাজ করবে এটা। এবং এটা স্মার্ট কন্ট্রোল। এটা মডেল হচ্ছে 69 GDSD। এটার মধ্যে একটা মডেল আছে, ওটাও অ্যাভেলেবেল আছে আমার কাছে। আচ্ছা, কালার কি? একটা কালার একটি হয়, ব্ল্যাক কালার হয় এটা। এটা হচ্ছে এমআরপি হচ্ছে 1,07,990 টাকা। আমরা ডিসকাউন্ট রাখতেছি 97,000 টাকা অনলি, 20% ডিসকাউন্ট। হ্যাঁ। তারপর দেখাবো ডাবল পার্টের মধ্যে এটা আমাদের। এটা একটু বড়, এটাও বড়র মধ্যে। এটা নন ফোস্ট। এটা 563 লিটার এটা। এটাও এক পাশ সম্পূর্ণ ডিপ হবে এবং এক পাশ সম্পূর্ণ নরমাল হবে। এই পাশটা এগুলো কিন্তু সবগুলো ইনভার্টার টেকনোলজি যেমন নন ফোস্ট এগুলো। এই সম্পূর্ণ ডিপ হবে এই পাশটা, এই পাশটা সম্পূর্ণ নরমাল হবে। এবং এগুলো দুইটার মধ্যে দুইটা লাইট আলাদাভাবে দেওয়া আছে। এটাতে মানে নন ফোস্ট ফ্রিজগুলোতে খাবারের মানটা খুব ভালো থাকে আর কি। আর খাবারগুলো বরফ হবে, বডিতে কোনো বরফ আসবে না। এটাও টাচ সিস্টেম এখান দিয়ে, এবং 100% কপার কন্ডেন্সার, কোনো বোর্ড রেজিস্টারেবল ইউজ করতে হবে না। এত বড় একটা ফ্রিজে ইনভার্টার টেকনোলজি হওয়ার কারণে আপনার সর্বোচ্চ বিদ্যুৎ বিল আসবে 1 থেকে 150 টাকা মাত্র মাসে 1 থেকে 150 টাকা মাত্র। এবং এটার এমআরপিটা হচ্ছে 92,490 টাকা। এটা ডিসকাউন্ট রাখতেছি আমরা 74,000 টাকা, 20% ডিসকাউন্ট দিয়ে। আচ্ছা, আর আমাদের ঢাকার মধ্যেও ডেলিভারি আছে, ঢাকার বাইরেও ডেলিভারি করে থাকি সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে। যারা ঢাকার বাইরে ডেলিভারি নেবে তারা মাত্র 500 টাকা অ্যাডভান্স করে, এবং কুরিয়ার চার্জটা অ্যাডভান্স করে ওনারা ডেলিভারি নিতে পারবে। ফ্রিজ আমার এখান থেকে যেখান থেকে কিনুক, আমার এখান থেকে নিলে বাংলাদেশে যে প্রান্ত থেকে ফ্রিজ কিনবে তারা সার্ভিস পেয়ে যাবে ঘরে বসে। এটাও 563 লিটার মধ্যে ডাবল পার্টের মধ্যে। এটা ডাবল পার্টের নন ফোস্ট ফ্রিজগুলো ওয়ালটনের মধ্যে শুধু ব্ল্যাক কালারই হয়, একটু মিরর টাইপের আর কি। এই পাশটাও সম্পূর্ণ ডিপ হবে, এই পাশটা হবে সম্পূর্ণ নর্মাল আর কি। এটাও সম্পূর্ণ নন ফোস্ট। এটাও 563 লিটার এটা। এটা ফুলি গ্লাস ডোর, ব্ল্যাক কালার এটা। এটার মডেলটা হচ্ছে 5F3 GDL। এটার এমআরপিটা হচ্ছে 87,490 টাকা। 20% ডিসকাউন্ট এটা আসতেছে আপনার 70,000 টাকা অনলি। এটা 70,000 টাকা। হ্যাঁ। আচ্ছা, প্রাইস কি কম বেশি হতে পারে? প্রাইস কম বেশি হতে বলতে, যদিও কোম্পানি যদি নিজে থেকে এমআরপি রেটগুলো বাড়ায় সেক্ষেত্রে রেটটা বাড়বে। এছাড়া যদি রেট ডাউন হয় তাহলে আমরা রেট কমায় রাখবো, সমস্যা নেই ওটা নিয়ে। কিন্তু রেট বাড়লে বাড়তি রেটটাই থাকবে তখন। এমআরপি রেটের আমাদের মেন কথা হচ্ছে এমআরপি রেটের যেটা বর্তমান থাকবে ওটার উপরে 20% ডিসকাউন্ট। তারপর দেখাবো সিঙ্গেল ডোরের মধ্যে। এটাও নন ফোস্ট ফ্রিজ। এটা হচ্ছে 386 লিটার এটা। এটাও ইনভার্টার টেকনোলজি। এটাও 100% কপার কন্ডেন্সার। এটা উপরে ডিপ হবে, উপরে। হ্যাঁ, এবং নর্মালটা হবে নিচে। নর্মালটা বড় না? হ্যাঁ। এখানে দুইটা আইস ট্রে দেওয়া আছে, আইস বক্স দুইটা দেওয়া আছে। এখানে লাইট সিস্টেম করা আছে। এখানে ডিপের জন্য কুলিং মিটারটা আলাদা, এবং নর্মালের জন্য কুলিং মিটারটা আলাদা। এটাকেও খুব সুন্দরভাবে ইউজ করতে পারবে। এটা ট্রেনের নিচে আবার পকেট দেওয়া আছে, ফ্লিপ সিস্টেম। হ্যাঁ, এটা খুবই ভালো। এটা মানে ফ্রিজের কোয়ালিটি খুব থেকে ভালো এগুলো। এবং নন ফোস্ট ফ্রিজ, কোনো বরফ হবে না এটার মধ্যে। এটার মধ্যে দুইটা কালার হয়, কালার অ্যাভেলেবেল আছে আমার কাছে এটার মধ্যে। এটার প্রাইস? এটার কোম্পানি প্রাইসটা হচ্ছে 57,990 টাকা। আমরা 20% ডিসকাউন্ট দিয়ে রাখতেছি 46,400 টাকা অনলি। এটা 500 টাকা ডেলিভারি চার্জ লাগবে, যেটা অ্যাডভান্স করতে হবে। মাত্র 500 টাকা আমরা ডেলিভারি করে দিব সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে। ঠিক আছে। এবং এটা হচ্ছে, এটাও নন ফোস্ট। এটা হলো 4CO মডেল। এটা 430 লিটার। এটাও ইনভার্টার টেকনোলজি। এই মডেলটা এতদিন ছিল না, এটা নতুন করে আসে। এটা শুধু ব্ল্যাক কালারের হয়। এটা উপরে ডিপ হবে,
এবং নিচে নর্মাল হবে এটা। আচ্ছা, ফ্রিজ তো কালেকশন আপডেট হয় না? হ্যাঁ, কালেকশন আপডেট আসে, কালার আপডেট আসে। আমার কাছে মোটামুটি ফ্রিজের একটা স্টকই বলা যায়, কারণ আমার নিচতলা, দোতলা, তিনতলা সব ফ্রিজ এবং গোডাউনে অ্যাভেলেবেল স্টক আছে। যার যে মডেল লাগবে আমার ডিসক্রিপশনে যে নাম্বার দেওয়া আছে, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, ভিডিও কলের মাধ্যমে আমার ছবি চলে, ছবিতে আমি দেখাতে পারবো, কোনো সমস্যা নেই। ওকে, এটা নর্মাল হবে এবং উপরে ডিপ হবে। এটা ডিপের মধ্যে পকেট আছে, ডিপের মধ্যে কোনো আইস হবে না, নন ফ্রোস্ট ফ্রিজ, শুধু খাবারগুলো আইস করবে। এটার প্রাইসটা? এটার এমআরপিটা হচ্ছে 59,990 টাকা, 20% ডিসকাউন্ট রাখতেছি আমরা 48,000 টাকা অনলি এটা। আচ্ছা, ভিডিওতে যে প্রাইসটা বলা হচ্ছে এটা কি ফিক্সড? এটাই ফিক্সড। আচ্ছা, যদি এটা এরকম হয়, ডিসকাউন্ট, যদি হ্যাঁ এটা ডিসকাউন্ট প্রাইস, এটা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি। যদি এরকম হয় যে দেখা যাচ্ছে সে আমার দোকানের আশেপাশে, হ্যাঁ, সেক্ষেত্রে হয়তো তার জন্য কিছু অনার করতে পারি, কিছুটা রেসপেক্ট করা যাবে। জি। আচ্ছা, এরপর দেখাবো ফ্রোস্ট ফ্রিজের মধ্যে, যারা ফ্রোস্ট নিতে যাচ্ছে, এটা মডেল হচ্ছে 3D8 GDL, এটা মডেল, এটা 348 লিটার। এটা ডিপটা খুব বড়, ওয়ালটনের মধ্যে। এগুলোর সাথে কম্প্রেসার ওয়ারেন্টি মেবি 12 বছরের। এটা কম্প্রেসার গ্যারান্টি হচ্ছে 12 বছর, পার্টসের গ্যারান্টি 4 বছর, 1 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে এবং 5 ইয়ার্স ওয়ারেন্টি আছে। এবং আমাদের যে গ্যারান্টি ওয়ারেন্টিগুলো, অফিসিয়াল যে গ্যারান্টি ওয়ারেন্টিগুলো, এগুলো কিন্তু আমাদের গ্যারান্টি কার্ডে উল্লেখ করা থাকে প্রত্যেকটা গ্যারান্টি। চাইলে তো তারা লোকালি যে ওয়ালটনের যে কোনো শোরুম থেকে সার্ভিসটা নিতে পারবে না? কোনো শোরুমে যেতে হবে না, জাস্ট 1626 নাম্বার আছে ওয়ালটন হটলাইন নাম্বার, ওখানে ফোন দিলেও হবে বা আমাকে জানালেও হবে। এখানে কিন্তু প্রত্যেকটা গ্যারান্টি কার্ড উল্লেখ করা, কম্প্রেসার 12 বছর, পার্টসের 4 বছর, 5 বছর ওয়ারেন্টি আছে। একমাত্র ওয়ালটন কোম্পানি দিচ্ছে 1 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি। আচ্ছা, 1 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে, 1 বছর, সবকিছু লেখা থাকবে, সবকিছু উল্লেখ করা থাকবে গ্যারান্টি কার্ডের মধ্যে। এবং আমার যে ফ্রিজগুলো আমি দেখাচ্ছি, আমার ফ্রিজের মধ্যে কোনো দাগ ময়লা কিছু নেই, এবং প্রত্যেকটা ফ্রিজ আপনার ব্র্যান্ডেড থাকবে, ইনটেক থাকবে, এই গ্রেডের প্রোডাক্ট থাকবে। এটা উপরে ডিপ না? উপরে ডিপ হবে, নিচে নরমাল হবে এটা। আচ্ছা, এটার প্রাইসটা? এটার কোম্পানির প্রাইসটা হচ্ছে 46,990 টাকা, আমরা 20% ডিসকাউন্ট রাখতেছি 37,600 টাকা অনলি এটা। আচ্ছা, সেম ডিজাইনের ভিতরে কি আলাদা কালার হবে? এটা সেম ডিজাইনের মধ্যে কালারও হয়, কালার অ্যাভেলেবল হবে, এবং এটার মধ্যে ইনভার্টারও দেওয়া যাবে, এটার মধ্যে ইনভার্টার মডেল হয় এটার মধ্যে। এরপর দেখো ওয়ালটনের সব থেকে বিগ সাইজের মধ্যে, এটা হচ্ছে ওয়ালটনের সব থেকে বড় সাইজ, এটা হচ্ছে 380 লিটার, মডেল হচ্ছে 3F5। এটার মধ্যে একটা কালারই হয়, এগুলোর মধ্যে অন্য কালার অ্যাভেলেবল হবে। এটা উপরে ডিপ হবে, এটা ওয়ালটনের সব থেকে বড় ডিপ, এবং ওয়ালটন সব থেকে বড় নরমাল হচ্ছে। আচ্ছা, ওয়ালটন ফ্রিজের কি সবগুলোই উপরে ডিপ হয়? না না না, নিচে ডিপ আছে, এটা আমাদের দোতলায় আছে, তিনতলা আছে, দেখাবো ইনশাআল্লাহ। আচ্ছা, এটা হলো উপরে ডিপ হবে, নিচে নরমাল হবে। এটা ওয়ালটন সব থেকে বড় ফ্রিজ, এটা 380 লিটার। 380 এটা মডেল হচ্ছে 3F5, এটা গ্লাস ডোর। এটার এমআরপিটা হচ্ছে 49,490 টাকা, 20% ডিসকাউন্ট রাখতেছি আমরা 39,600 টাকা অনলি। আর ওয়ারেন্টি ইস্যু তো সব ফ্রিজের সাথে সেম, সব বড় ছোট যত ফ্রিজ আছে সব ফ্রিজের ক্ষেত্রে সেম গ্যারান্টি। তারপর দেখাবো ওয়ালটনের 50-50 এর মধ্যে, যারা একটু 50-50 নিতে যাচ্ছে বড়র মধ্যে। এটা ডিজাইনটা তো অনেক সুন্দর, ডিজাইন কালারটা সুন্দর, এটার মধ্যে কয়েকটা কালার অ্যাভেলেবল আছে। এটা ডিপটা উপর হবে, সবগুলো গ্লাস ডোর না? হ্যাঁ, সব ফ্রিজগুলো গ্লাস ডোর। গ্লাস ডোর সুবিধা হচ্ছে কোনো ধরনের মরিচা পড়বে না, স্কেচ পড়বে না, ময়লা ধরবে না, আর দেখতে অনেক স্মার্ট। হ্যাঁ, দেখতে খুব সুন্দর দেখায়। এটা নিচে নরমাল হবে, উপরে ডিপ হবে। এটা ডিপের মধ্যে পকেট করা আছে। এটা 360 লিটার, এটা মডেলটা হচ্ছে 3X7 GDL। এটার কি কালার হবে? এটা কালার অ্যাভেলেবল হবে, প্রত্যেকটা ফ্রিজে 3 থেকে 4টা কালার অ্যাভেলেবল আছে আমার কাছে। ঠিক আছে। এটা আমার পিটা হচ্ছে 42,590 টাকা, আমরা 20% ডিসকাউন্ট রাখতেছি 34,100 টাকা অনলি এটা। 34,100 টাকা। এটা নন ইনভার্টার? নন ইনভার্টার। ওকে। এরপর দেখাবো এটার মধ্যে সেম ডিজাইন, এটার একটু কালারটা চেঞ্জ আর কি। 307 লিটার এটা আবার একটু ভিন্ন ভিতরে একটু ভিন্নতা এটা। আচ্ছা, ভিতরে ডিজাইনটা একটু অন্যরকম। হ্যাঁ, একটু অন্যরকম, কিন্তু নর্মালি 50-50, ছোটোর মধ্যে ডিপ বড় আর কি ফ্রিজটা। এটা হচ্ছে উপরে ডিপ, নিচে নর্মাল এটা। আচ্ছা, এবং এটা মডেলটা হচ্ছে 3X7 GD XX, এটা 307 লিটার এটা সম্পূর্ণ গ্লাস ডোর। এটা এমআরপিটা হচ্ছে 42,090 টাকা, আমরা 20% ডিসকাউন্ট রাখতেছি 33,700 টাকা অনলি। আচ্ছা, এই ফ্রিজটার ভিতরে 3-4টা কালার আছে, প্রত্যেকটা ফ্রিজে কালার অ্যাভেলেবল আছে। তারপর দেখো একটু ছোটোর মধ্যে 50-50 সাইজ, এটা হচ্ছে 213 লিটার, এটা মডেল হচ্ছে 2A3, এটা উপরে ডিপ হবে, নিচে নর্মাল হবে। এটা উপরে ডিপ, হ্যাঁ, নিচে নর্মাল। এবং ছোটোর মধ্যে 50-50, যারা ছোটোর মধ্যে 50 নিতে যাচ্ছে 50-50 এটা গ্লাস ডোর। এটার মধ্যে কয়েকটা কালার এবং কয়েকটা মডেল অ্যাভেলেবেল আছে এটার মধ্যে। এটার এমআরপিটা হচ্ছে 34,790 টাকা, আমরা 20% ডিসকাউন্ট রাখতেছি 27,850 টাকা অনলি। আচ্ছা, যারা ঢাকার বাইরে থেকে নিতে চায় অথবা যারা ভিডিও কলের মাধ্যমে দেখতে চায়, স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া থাকবে যোগাযোগ করলে? অবশ্যই, ওই নাম্বারে আমাদের ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। যারা ভিডিও কলে দেখতে চায় ভিডিও কলে দেখতে পারবে। কোনো মডেল যদি তাদের চুজ থাকে যেটা আমি দেখাতে পারিনি ভিডিওর মধ্যে, আমিও ওটার ব্যবস্থা করতে পারবো ইনশাআল্লাহ। ওকে। এবং এটা দেখাবো একটু ছোটোর মধ্যে, এটাও 176 লিটার, এটাও 50-50, এটাও ডিপটা উপর হবে এবং নর্মালটা নিচে হবে। এটার মধ্যে কয়েকটা মডেল এবং কালার অ্যাভেলেবেল আছে আমার কাছে। এটা উপরে ডিপ, নিচে নর্মাল। এটা ছোটোর মধ্যে 50-50, ছোটো ফ্যামিলিদের জন্য বা ব্যাচেলারদের জন্য আর কি। এটা মডেলটা হচ্ছে অনেক 3GDL, এটা আমার পিঠা হচ্ছে 30,990 টাকা, আমরা 20% ডিসকাউন্ট দিয়ে 24,800 টাকা অনলি। এরপর দেখাবো একবারে ছোটোর মধ্যে, এটা হচ্ছে ওয়ালটনের 850, 132 লিটার। এটাও উপরে ডিপ হবে এবং নিচে নর্মাল হবে। এটার মধ্যেও কালার অ্যাভেলেবেল আছে। এটা উপরে ডিপ, নিচে নর্মাল। আচ্ছা, এটার প্রাইস? এটার কোম্পানি প্রাইসটা হচ্ছে
25,990 টাকা, 20% ডিসকাউন্ট আসছে 20,800 টাকা অনলি এটা। 20,800 টাকা। হ্যাঁ। তো এখন কোনটা দেখাবেন? এখন দেখাবো 213 লিটারের মধ্যে একটা মডেল এটা। এটা একটু অফার চলতেছে, ভালো একটা অফার চলতেছে। এটা নর্মালি 50-50, ভিতর বাইরে দুটোই 50-50 সমান এটা। এটার মধ্যে 4 থেকে 5টা কালার অ্যাভেলেবেল আছে আমার এখানে। এটা নরমালকে নিচে, এটা নর্মালটা নিচে, ডিপটা উপরে এটা। আচ্ছা। এবং এটাও কয়েকটা কালার অ্যাভেলেবেল হবে। 213 লিটার মডেল হচ্ছে 2A3। এটার কোম্পানি প্রাইসটা হচ্ছে 32,290 টাকা। আমরা 20% ডিসকাউন্টে রাখতেছি 25,800 টাকা অনলি এটা। 25,800 টাকা। এরপর আমাদের নতুন একটা মডেল আসছে, আপডেট মডেল। এটা হচ্ছে 223 লিটারের মধ্যে। এটা নর্মাল ডিপ দুটার মধ্যে লাইট আছে। এটা 50-50 করছে এটা। 50-50-র মধ্যে এটা ডিপেও লাইট হবে, নর্মাল লাইট হবে, এবং ভিতর লুকিংটা খুব সুন্দর এটা। এটার মধ্যে কয়েকটা কালার অ্যাভেলেবেল আছে এটার মধ্যে। এটা হচ্ছে 223 লিটার। এটা আমার পিটা হচ্ছে 35,990 টাকা। আমরা 20% ডিসকাউন্ট রাখতেছি 28,800 টাকা অনলি এটা। 28,800 টাকা। এরপর দেখাবো যারা উপরে নর্মাল নিচে ডিপ চাচ্ছে একটু ছোটোর মধ্যে। এটা হচ্ছে 218 লিটার। এটা নর্মালটা হবে উপরে এবং ডিপটা হবে নিচে। ডিপটা নিচে হবে, এবং যারা এটা চাবে এটা হ্যাঁ ডোর সিস্টেম, এবং যারা এটা চায় এটা ডয়ার খুলে ইউজ করা যাবে এটা। আচ্ছা, এটা ডয়ার খুলে এবং ডয়ার সাথে ইউজ করা যাবে। এখানে ছোট বড় মিলে 5টা ডয়ার আছে, এবং প্রত্যেকটা ডয়ার চাইলে উনি খুলে ইউজ করতে পারবে। এটার মডেল হচ্ছে 2A8। এটার মধ্যে কয়েকটা কালার অ্যাভেলেবেল আছে। এটার এমআরপিটা হচ্ছে 38,290 টাকা। আমরা 20% ডিসকাউন্ট দিয়ে এটা আসতেছে আপনার 30,600 টাকা অনলি এটা। 30,600 টাকা। আচ্ছা। এবং আপনার নিচে ডিপ উপর নর্মাল যে ফ্রিজগুলো, এই ফ্রিজগুলোর মধ্যে ইনভার্টার হয় না। আচ্ছা, এই ফ্রিজগুলো ইনভার্টার নিয়ে আসেন এখনো। এরপর দেখাবো 244 লিটারের মধ্যে। এটা হচ্ছে আপনার ডিপ উপর হবে, এটা নর্মালটা নিচে হবে, ডিপ উপরে এবং নর্মাল নিচে। এটার মধ্যে কয়েকটা কালার অ্যাভেলেবেল আছে। এটা 244 লিটার এটা। আচ্ছা, কালারের জন্য কি প্রাইসটা কম বেশি হয়? কম বেশি হবে না, শুধু মডেলের জন্য কম বেশি হয়। আচ্ছা, এমনি কালারের জন্য কোনো দাম কম বেশি হয় না। এটার মধ্যে মডেলের উপরে কিছুটা কনফিগারেশন কম বেশি মানে থাকে, মাত্র 400-500 টাকা, বেশি একটা না, মাত্র 400-500 টাকা ডিফারেন্স হয় এটা। এটা 2D4 GD/S 244 লিটার এটা। এটার এমআরপিটা হচ্ছে 37,990 টাকা। আমরা 20% ডিসকাউন্ট দিয়ে রাখতেছি এটা অনলি 30,400 টাকা অনলি এটা। 30,400 টাকা। হ্যাঁ। আচ্ছা। তারপর দেখাবো উপর নর্মাল নিচে ডিপের মধ্যে একটু বড়র মধ্যে যারা চাচ্ছে, এটা উপর নর্মাল হবে এবং ডিপটা হবে নিচে এটা। এটার মধ্যে বড় বড় 4টা ডয়ার আছে। এই ডয়ারগুলো চাইলে খুলে ইউজ করতে পারবেন, বড় ফ্যামিলির জন্য ইউজ করা যাবে। ডিপটা খুব নর্মালটা, ডিপটা খুব বড়, নর্মালটা খুব বড়। এটা কিন্তু 50-50 হ্যাঁ। আচ্ছা, এটা নিচে ডিপ উপর নর্মাল 50-50-র মধ্যে। এটার মডেলটা হচ্ছে 2E4 254 লিটার এটা। এটার 2E4 GD/S মডেল এটা আর কি। এটার এমআরপিটা হচ্ছে 42,790 টাকা। আমরা 20% ডিসকাউন্ট দিয়ে রাখতেছি এটা অনলি 34,200 টাকা অনলি এটা। 34,200 টাকা। হ্যাঁ, লাস্ট প্রাইস মানে 20% আমাদের যে ডিসকাউন্ট থাকে ওটার উপরে এটা লাস্ট প্রাইস আর কি। তারপর দেখাবো 341 লিটারের মধ্যে ইনভার্টার ফ্রিজ। এই কালারটা খুব নতুন আসছে আমাদের। এটা নর্মালি 50-50 একটু বড়র মধ্যে। এটার ভিতরে তো কালার হবে না? কালার হবে, প্রত্যেকটা ফ্রিজে কালার অ্যাভেলেবেল হবে। এটা উপরে ডিপ? হ্যাঁ, উপরে ডিপ হবে এবং এটা নিচে নর্মাল হবে এটা। আচ্ছা, এটা 50-50 বড়র মধ্যে একটু 50-50 করছে এটা। এটার প্রাইস? এটার কোম্পানি প্রাইসটা হচ্ছে 44,990 টাকা। এটা আমরা 20% ডিসকাউন্ট দিয়ে রাখতেছি অনলি 36,000 টাকা অনলি এটা। কিন্তু ইনভার্টার টেকনোলজি, হ্যাঁ, বিদ্যুৎ বিল সাশ্রয় এটা। তারপর দেখাবো আমাদের 2021-এর মডেল এটা। এটা খুব আপডেট মডেল, এটা আমাদের চাহিদাফুল প্রোডাক্ট। এটা মডেল হচ্ছে 3D7। এটা উপরে ডিপ নিচে নর্মাল, এবং ওয়ালটনের সব থেকে বড় ডিপ হচ্ছে এটা, কিন্তু গভীরতা অনেক বেশি, এবং এটা ডিপের মধ্যে লাইট করছে এটা, এবং নর্মাল লাইট আছে। নর্মালটা খুব সুন্দর, এবং ডিপের মধ্যে দুটো পকেটে দেওয়া আছে এক্সট্রাভাবে। এটা এমআরপিটা হচ্ছে 46,990 টাকা। আমরা 20% ডিসকাউন্টে রাখতেছি এটা অনলি 37,600 টাকা অনলি এটা। 37,600 টাকা। যারা দোকানের মুদি দোকানের জন্য, যারা ডিসপ্লের জন্য ফ্রিজ চাচ্ছে, তাদের জন্য ফ্রিজ আছে আমাদের কাছে। কোল্ড ড্রিঙ্কস রাখার জন্য ওয়ালটনের মধ্যে এটা। এটা উপরে এই পার্টটাকে ডিপ হিসেবে ইউজ করতে পারবে, এই পার্টটাকে। বাকি পার্টগুলো হ্যাঁ নর্মাল হিসেবে ইউজ করতে পারবে। এবং ওয়ালটনের এটা কিন্তু 10 মিলি গ্লাস, এটা কিন্তু ঘামাবে না। এটা সবসময় স্বচ্ছ থাকবে যাতে কাস্টমারদের দেখতে সুবিধা হয়। এবং এটা যখন ঠান্ডা বাতাসটা লাগবে সাথে সাথে এটা আবার ক্লিন হয়ে এরকম পরিষ্কার হয়ে যাবে। লাইট সিস্টেম করা আছে। এটা গ্যারান্টি ওয়ারেন্টি কম, কারণ এটা কমার্শিয়াল ইউজ হবে, তো জন্য গ্যারান্টি ওয়ারেন্টি কম এটা। এটা কোম্পানি প্রাইসটা হচ্ছে 55,990 টাকা। এটাও আমাদের 20% ডিসকাউন্ট, 55,990 টাকা 20% ডিসকাউন্ট এটা আসতেছে আপনার 44,800 টাকা অনলি এটা। এখন কিন্তু আমরা তৃতীয় তলাতে আছি। হ্যাঁ, এখানে তো অনেক কালেকশন আছে এখানে। তো এখানে কোনটা দিয়ে স্টার্ট করব? ওয়ালটনের সবথেকে বড় সাইজের মধ্যে। এটা নিচে ডিপ, উপরে নরমাল হবে। এটা উপরে হবে নরমাল এবং নিচে হবে ডিপ। আচ্ছা, যেগুলো উপরে নরমাল নিচে ডিপ, এগুলো প্রাইস কি একটু বেশি হয়? একটু বেশি প্রাইস, হ্যাঁ, একটু বেশি প্রাইস হয়। এবং এটা সুন্দর টাইস স্টাইল করা এখানে। এখানে আপনারা সবজি রাখতে পারবে এখানে। এটা নরমাল হবে এবং নিচে ডিপ হবে, বড় বড় 4টা ডয়ার আছে এখানে। এটা মডেল হচ্ছে 38 GDEN এটা মডেলটা। এটার এমআরপি হচ্ছে 47,990 টাকা। এটা হ্যাঁ 47,990। এটা আমরা 20% ডিসকাউন্ট রাখতেছি 38,400 টাকা অনলি। 38,400 টাকা। এটা ওয়ালটন সবথেকে বড়, 358 লিটার এটা। 358 লিটার মডেল হচ্ছে 3E। ভিতরে অনেক স্পেস, ভিতরে স্পেসটা অনেক এটার মধ্যে।
তারপর দেখাবো আমাদের একটু সব থেকে আপডেট প্রোডাক্ট এটা হচ্ছে স্মার্ট টেকনোলজি। এখানে টাচ সিস্টেম করছে নতুন প্রোডাক্ট। এটা মডেল হচ্ছে 3.8, এটা ব্ল্যাক কালারের মধ্যে, এটা ডিপটা উপরে এবং নর্মালটা নিচে। এটার প্রাইসটা হচ্ছে 48,990 টাকা। এটার মধ্যে আমাদের 20% ডিসকাউন্ট থাকছে না, এটা আমাদের কারণ আর ওইটাতে ডিসকাউন্ট কম। এটা আমরা ডিসকাউন্টে রাখতেছি অনলি 43,500 টাকা অনলি। এটা 43,500 টাকা ইনভার্টার টেকনোলজি। হ্যাঁ, তারপর দেখাবো কিছু ডিপ ফ্রিজ দেখাবো। আমাদের এখানে কিছু ডিপ ফ্রিজের কালেকশন আছে। এখানে সব থেকে ছোটো যে ডিপ ফ্রিজটা এটা হচ্ছে 125 লিটার। এটার মধ্যে কালার অ্যাভেলেবেল হবে। ডিপ ফ্রিজের মধ্যে হ্যাঁ কালার অ্যাভেলেবল হবে এটার মধ্যে। এটার মডেলটা হচ্ছে 1B5 125 লিটার এটা। আচ্ছা, এরকম এটার মধ্যে কালার অ্যাভেলেবল। এটা এমআরপিটা হচ্ছে 25,990 টাকা এমআরপি। 25,990 হ্যাঁ, এটা 20% ডিসকাউন্ট দিয়ে 20,800 টাকা এটা। এবং আমাদের কাছে কিন্তু ইলেকট্রনিক্সের সব আছে, আপনার টিভি, ফ্রিজ, এসি, ওয়াশিং মেশিন, মোটামুটি সব কিছু আমার কাছে অ্যাভেলেবল। ওয়ালটনের সব প্রোডাক্ট অ্যাভেলেবল আছে আমার কাছে। এবং অফিসিয়াল যে গ্র্যান্ড ওয়ারেন্টি থাকে এটা আমার এখান থেকে ইজিভাবে নিতে পারবে। এটা হচ্ছে 205 লিটারের মধ্যে। 205 লিটার ডিপটা খুব ভালো এটা। এবং এটা আপনার লাইট সিস্টেম করা এখানে। এটা মডেলটা হচ্ছে 2T5। এটার এমআরপিটা হচ্ছে 32,790 টাকা। আমরা 20% ডিসকাউন্ট দিচ্ছি। এটা 20% ডিসকাউন্ট দিয়ে আসতেছে 26,200 টাকা অনলি। এটার মধ্যে কালার অ্যাভেলেবল হবে। 26,200 টাকা। 205 লিটার কম্প্রেসারের ওয়ারেন্টি থাকবে। এটা কম্প্রেসার গ্যারান্টি 12 বছর, পার্টসের গ্যারান্টি 4 বছর, 1 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে। এবং ভোল্টেজ স্টেবিলাইজার ডিপ ফ্রিজের সাথে একটার সাথে ইউজ করতে হবে না। ওয়ালটনের কোনো ফ্রিজের সাথে ডিপ ফ্রিজ আপনার স্টেবিলাইজার ইউজ করতে হবে না। এটা হচ্ছে ওয়ালটনের বিগ সাইজের মধ্যে 255 লিটার। এটা লাইট সিস্টেম করা আছে এখানে এবং গভীরতাটা খুব ভালো। এটা আমাদের ওয়ালটনের যে প্লাস্টিক ইউজ করে, প্লাস্টিক কোয়ালিটি কিন্তু খুব ভালো আমাদের ওয়ালটনের। এটা মডেল হচ্ছে 2E5GDL। এটা এমআরপিটা হচ্ছে 39,990 টাকা। 39,990। এটা আমরা 20% ডিসকাউন্ট দিয়ে রাখতেছি অনলি 32,000 টাকা অনলি। এটা 32,000 টাকা। হ্যাঁ, এটার মধ্যে কালার অ্যাভেলেবেল আছে। এটার মধ্যে কয়েকটা কালার অ্যাভেলেবেল হবে। তারপর দেখাবো 300 ডাবল ডোরের মধ্যে। এটা 300 লিটার, সব থেকে বড়। এটা ডিজাইন, এটা কালার করা খুব সুন্দর। এটার মধ্যে কালার অ্যাভেলেবেল আছে এটার মধ্যে। এটা এক পার্ট চাইলেও খুলে ইউজ করতে পারবে, চাইলে 2 পার্টও খুলে ইউজ করতে পারবে এটা। আচ্ছা, এটা মডেলটা হচ্ছে 3JO। এটার এমআরপিটা হচ্ছে 41,190 টাকা। আমরা 20% ডিসকাউন্ট দিয়ে এটা রাখতেছি অনলি 33,000 টাকা অনলি এটা। আচ্ছা, যতগুলা ফ্রিজ আছে সব মডেল কি আপনাদের কাছে আছে? সবগুলো মডেল আমার কাছে অ্যাভেলেবেল আছে। ওয়ালটনের যতগুলো মডেল আছে, যেগুলো এখন আপকামিং ওইগুলো না, যেগুলো অ্যাভেলেবেল ওগুলো প্রত্যেকটা মডেল আমার কাছে অ্যাভেলেবেল আছে। আর ভিডিওতে কিন্তু আমরা সবগুলো দেখাই না। সব ভিডিওতে আমার কাছে প্রায় যতগুলো মডেল আছে মোটামুটি অনেকগুলো মডেল বলা যায়, প্রায় 1 ঘন্টা লেগে যাবে, মানে অনেক সময় লেগে যাবে। তাই সেই ক্ষেত্রে যারা ফ্রিজের যে মডেলটা নিতে চায় আমাকে যে ডিসক্রিপশনে যে নাম্বার দেওয়া আছে, অনেকের বাজেট থাকে এরকম। হ্যাঁ, আমাকে জাস্ট বললে হবে যে এই মডেলটা হবে কিনা, আমি অবশ্যই তাকে দেখাইতে পারবো। ঠিক আছে, আরো কিছু মডেল দেখাবেন? না, আজকে পর্যন্ত। আসসালামু আলাইকুম।